পার্টিটা কবে দিচ্ছি? কংগ্রাচুলেশনস। থ্যাংক ইউ। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে তো আমরাও খুব খুব ভালো আছি। ঘড়িতে এখন রাত 10:15 মতো বাজে। কোনো রকমের ডিনার করে নিয়ে টিভির সামনে এসে বসেছি। তার কারণ আজকে দেখা যাক আমার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ পরিবারের সদস্য সংখ্যা হওয়ার সেই স্বপ্ন পূরণটা আমি নিজের চোখে দেখতে পারি কিনা। কারণ ঘড়িতে এখন মোটামুটি 10:15 মতো বাজে। আর যেহেতু আমার ভিডিওগুলোতে বেশিরভাগ ভিউ দেশ থেকেই আসে, তো ওখানে তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, বেশিরভাগ লোকেরাই ঘুমিয়ে পড়েছে। তাই অনেক কষ্টে 2-3টে সাবস্ক্রাইবার বাড়ছে, মাঝে মাঝে আবার 1-2টো কমেও যাচ্ছে। তাই ভাবছি আমরা কি দেখতে পারবো, না আমাদের ঘুমের সময় হয়ে যাবে ততক্ষণে। কারণ পরের দিন আবার রোহনের অফিসও রয়েছে, তো অনেক সকালেই উঠতে হবে। কারণ ইউটিউবে পরিবারের সংখ্যা 99,000 থেকে যখন 1 লক্ষ হবে, হয়তো ইন্ডিয়াতে ততক্ষণে লোকেরা ঘুম থেকে উঠেও পড়বে। আমাদের এখানে তখন আবার গভীর রাত, ঘুমিয়ে থাকবো। তো সেই দৃশ্যটা আর নিজের চোখে দেখা হবে না। তাও রোহনই আমাকে অনেকক্ষণ ধরে আশা দিয়েই চলেছে। তো দেখলাম হ্যাঁ, এক এক করে তো সাবস্ক্রাইবার এখন বাড়ছে। শেষমেশ 99,999-তে এসে দাঁড়িয়েছে। তার একটা হলেই 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো চলুন এখন একটা সাবস্ক্রাইবার বাড়ার জন্য অপেক্ষা করি। আচ্ছা, তুই ফোনে দেখতে পেয়েছিস? হ্যাঁ, ফোনে দেখাচ্ছিল। আমি সেজন্য আর কিছু বললাম না। টিভি দেখতে গেছে। টিভিতে একটু সময় নেই। আমি কংগ্রাচুলেশনস ও, congratulations। পার্টিটা কবে দিচ্ছি? পার্টি ঠিক আছে, দিব। হ্যাঁ, অবশ্যই। 1 লাখ সাবস্ক্রাইবার জন্য। আর এখন পরের দিন সকালবেলা হয়ে গিয়েছে, রোহন তো অফিসে চলে গিয়েছে। ঘড়িতে এখন মোটামুটি দুপুর 12:30 মতো বাজে। তো ভাবলাম আপনাদের সকলের সাপোর্টে যখন 1 লক্ষ পরিবারের সদস্য সংখ্যা ইউটিউবে পূরণ করতে পেরেছি, তাহলে সেই খুশিতে একটুখানি না হয় মিষ্টি মুখ করা যাক। তো ভেবেছি ঠাকুরকে আজকে পুজো দেব আর ভোগে বানাবো নলেন গুড়ের পায়েস। তো আজকে 1 লিটার দুধের পায়েস বানাবো। আর দুধটা নিয়েছিলাম ফুল ফ্যাট মিল্ক। যেহেতু ফুল ফ্যাট মিল্ক, তাই না খুব একটা বেশিক্ষণ আগে ফুটিয়ে নিইনি। তাই দুধটা একটু গরম হতে না হতেই 1 মুঠো আতপ চাল আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। এখন ভালো মতো করে নাড়তে থাকি আর অপেক্ষা করি চালটা কখন সেদ্ধ হচ্ছে। আর ওদিকে না আমার ফ্রিজে সবসময় 1 টিফিন বক্স ভর্তি, মানে এখন 1 টিফিন বক্স নেই, ব্যবহার করতে করতে এখন অর্ধেক টিফিন বক্স ভর্তি দেশ থেকে নিয়ে আসা খেজুরের গুড় রয়েছে। তো সেটা বাটির মধ্যে খানিকটা ঢেলে নিয়ে তার মধ্যে গরম দুধ মিশিয়ে ওটা গুলিয়ে রেখে দিই। পায়েসটা হয়ে গেলে সবার শেষে ওটা পায়েসের মধ্যে অ্যাড করে ফেলবো। তো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তাই এর মধ্যে একটা এলাচ দিয়ে দিয়েছি। নলেন গুড়ের পায়েস বানালেও এলাচ দিলে ফ্লেভারটা বেশ ভালোই আসে। আর কিছু ড্রাই ফ্রুটস, ওই কাজু কিশমিশ এইসব দিয়েছি। আর চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসার পরে এরপরে দিয়েছিলাম, ফ্রিজের মধ্যে সামান্য কনডেন্স মিল্ক ছিল, তো চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিয়েছি। আর যেহেতু পায়েসে আজকে খেজুরের গুড় ব্যবহার করছি, তাই ফ্রিজের মধ্যে থাকা সামান্য কনডেন্স মিল্ক আর খেজুরের গুড় মিলিয়ে হয়তো পায়েসের মিষ্টিটা ভালো মতোই ব্যালেন্স হয়ে যাবে। তো পায়েসটা হয়ে এসেছে। এবার নামানোর আগে খেজুরের গুড়ের মিশ্রণটা এর মধ্যে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে গ্যাসটা অফ করে রেখে দেবো। ঠান্ডা হয়ে এলে পায়েসটা আর একটু ঘন হয়ে আসবে। আর ঠান্ডা হয়ে এলে ঠাকুরের জন্য বাটিতে বেড়ে নিয়ে বাগান থেকে কয়েকটা ফুল নিয়ে এসে বাড়ির ঠাকুরকে পূজা দেবো।
আর পুজো টুজো দেওয়ার পরে আবার রান্নাঘরে এসেছি, কারণ আজকে না বিকেলবেলা দেখাচ্ছে বেশ ভালো রোদ উঠবে, মানে অনেক দিন পরেই হয়তো এত ভালো রোদের দেখা পাবো। তাই ভাবলাম রোহন অফিস থেকে আসার পরে বাড়ি থেকে কিছুটা দূরে একটা পার্ক রয়েছে, সেখানে না হয় বিকেলের দিকে বারবিকিউ করতে যাব। তো ওকে বলেও দিয়েছি একটুখানি তাড়াতাড়ি আসার চেষ্টা করতে, তো বলেছে তাড়াতাড়ি আসবে। তো দেখা যাক কখন আসেন উনি অফিস থেকে, ততক্ষণে না হয় আমি বারবিকিউ পার্টির জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিই। ওই সেই বন্ধুদের সাথে একটা বারবিকিউ পার্টি করেছিলাম মনে আছে। তারপরে তো এখানে এত বৃষ্টি, ওয়েদারও ভালো থাকতো না, রোদের দেখা তেমন পাওয়াই যেত না। তো সেসব কারণে আর বারবিকিউ করাই হচ্ছে না। তো ভাবলাম রোহন যখন কালকে রাতের থেকে আমাকে বলছিল পার্টি দেওয়ার কথা, আর ও যেহেতু বারবিকিউ করতে এত ভালোবাসে, তো ভাবলাম আজকে না হয় বিকালেই ছোটোখাটো করে একটা বারবিকিউ করা যেতেই পারে। আর বাইরে গিয়ে কোথাও খাওয়া দাওয়া করবো এই উইকডের মাঝখানে না, সেটা সম্ভব হয় না, কারণ খুব তাড়াতাড়ি 7টা সাড়ে 7টার মধ্যেই রেস্টুরেন্টগুলো সব বন্ধই হয়ে যায়। তাই ভাবলাম বারবিকিউ ছাড়া আর তো তেমন ভালো অপশন নেই আজকে। তো এখানে আমি টক দই নিয়েছি, তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, ওই পেপরিকা পাউডার, গার্লিক পাউডার, গোলমরিচের গুঁড়ো, আর ইন্ডিয়ান স্টোর থেকে এবার একটা তন্দুরি বারবিকিউ মশলা নিয়ে এসেছি। দেখি এবার প্রথমবার ব্যবহার করছি কেমন হয় টেস্ট। সাধারণত এতদিন আমরা লোকাল যে স্টোরগুলোতে তন্দুরি মশলা পাওয়া যেত সেগুলোই ব্যবহার করতাম। তো সেই মশলাটা বেশি পরিমাণে দিয়েছি সর্ষের তেল। তো সব কিছু ভালো মতো করে মেশানোর পরে মনে হচ্ছে কালারটা খুব একটা বেশি ভালো আসেনি, তাই ভাবলাম আমাদের দেশি আরও কিছু মশলা অ্যাড করা যাক। ওই তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। হ্যাঁ, এখন সব কিছু মেশানোর পরে রঙটা বেশ সুন্দর এসেছে। তো মশলাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এই চিকেন লেগ পিসগুলোর ওপরে মশলাটা ভালো মতো করে মাখিয়ে নেব। আর আজকে চিকেন গ্রিল করার পাশাপাশি ভেবেছি ডিমও গ্রিল করব। তাই কিছু ডিম সেদ্ধ করে নিয়ে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন এখন সব কিছু ভালো মতো করে এই পাত্রের মধ্যে রেখে নিয়ে ওপর থেকে কভার করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো মোটামুটি বারবিকিউ করার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে এখন আমি আমার দুপুরের খাবারের প্রস্তুতি করছি। তো ভেবেছি পায়েস দিয়ে আজকে রুটি খাবো। যেমন আমরা বাঙালিরা লুচির সাথে পায়েস খেতে দারুণভাবে পছন্দ করি, তেমনি আমার কিন্তু রুটি দিয়ে পায়েস খেতেও খুব একটা বেশি মন্দ লাগে না। তো পায়েসও নিয়ে নিয়েছি আর 2 টুকরো পাকা আম। আর জানেন এখন দেখতে পাচ্ছি বাজারের লোকাল দোকানগুলোতেও ওই মালদার বিখ্যাত ফজলি আমের মতো এরকম সুন্দর দেখতে বড় বড় পাকা আম পাওয়া যাচ্ছে, খেতেও না ওরকমই রয়েছে। তো চলুন এখন তাহলে এই পায়েস, মিষ্টি আর আম দিয়ে দুপুরের খাবারটা আমি এখনই সেরে ফেলি। তো খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি বেরিয়েছিলাম ওই পাশের দোকানেই, কিচেন পেপার, অ্যালুমিনিয়াম ফয়েল ওগুলো শেষ হয়ে গিয়েছিল, তো ওগুলোই আনতে গিয়েছিলাম। তো এখন 3:30 মতো বাজে, রোহন 4টার মধ্যে চলে আসবে। আজকে যেহেতু বেরোতেও হবে এই জন্য বলা হয়েছে অফিস থেকে একটুখানি তাড়াতাড়ি ফিরে আসতে। দেখা যাক কটায় আসে, তারপরে আমাদেরকে বেরোতেও হবে, এই জন্যই বলা হয়েছে একটু তাড়াতাড়ি আসতে। মাত্র 15 মিনিট আগে আসা, বাজারে গেছিলাম। হ্যাঁ, কোন বাজারে? বললাম যে ফরওয়েস্টে গেলাম। বাজার যাওয়া তো কি দোকান তো একটা। তো বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। তো চলুন এখন বেরোই। কতক্ষণ লাগবে? মানে 7টার মধ্যে পৌঁছে যাবো। 7:30 বাজে। হ্যাঁ, 6:30 টার্গেট ছিল, কিন্তু লেট হয়ে গেল আধা ঘন্টা। চলো আজকে দেবো আমি পার্টি, 1 লাখ। আমি পার্টি দিচ্ছি, আমারই বেশি খাটনি। আর বলবি না কিন্তু পার্টি পার্টি পার্টি। ঠিক আছে, উইকেন্ডে যাবো রেস্টুরেন্টে।
আর এই পার্কটা না আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। আর যখনই আমরা বিকেলে হাঁটতে বেরোই বেশিরভাগ দিনই এই পার্কের এদিকেই আসি, তাই আমাদের খুব একটা দূরে মনে হয় না। আজকে যদি হাতের মধ্যে অত বড় বড় ব্যাগগুলো না থাকতো তাহলে হয়তো হেঁটে হেঁটেই চলে আসতাম, কিন্তু ভারী ভারী ব্যাগগুলো থাকার ফলে আমাদেরকে ট্র্যাম নিয়ে এখানে আসতে হলো। তো চলুন এখন তাহলে বারবিকিউর সব কিছু রেডি করি। তো প্রথমেই চারকোলগুলোতে আগুন ধরিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হবে কোলগুলো গরম হওয়ার জন্য। আর এই পার্কটা বিশাল বড়, তার একটা অংশে বারবিকিউ করার পারমিশন রয়েছে। তা আমরা এরকমই একটা জলাশয়ের ধারে জায়গা সিলেক্ট করেছি, সেখানেই বসে পড়েছি বারবিকিউ করব বলে। জলে পড়ে যাস না। ওই যে ওর এলাকায় আসা, সাথে সাথে চলে এসছে। ও ভাবছে কিছু খেতে দেবে। হ্যাঁ ভালো আইডিয়া ছিল। আগের দিন যখন এসেছিলাম তো চিকেনের পিসগুলো গ্রিলে যাওয়ার জন্য একদম তৈরি। তো প্রথমে 2টো পিস দিয়ে দিই, তারপরে বাকি পিসগুলো দেবো। ও হ্যাঁ, আজকে ভাবলাম আমরা দুজন যখন বারবিকিউ পার্টি করছি, এই রোটাডামে আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে আরও 2জন বন্ধু থাকে, তো ওদেরকেও ডেকেছি। এমনি ভয় পাচ্ছিলাম যে উইকেন্ড মাঝখানে হয়তো বলাটা ঠিক হবে কি না, ফ্রি নাও থাকতে পারে, কিন্তু একবার বলাতে ওরা নিজেদের কাজের থেকে সময় বার করে আসার জন্য রাজি হয়ে গিয়েছে। তো বেশ ভালোই হলো, এখন 2জনে মিলে বারবিকিউ পার্টি না করে 4জনে মিলে পার্টি করব। তো চিকেনের পিসগুলো গ্রিল হতে খানিকক্ষণ বেশি সময় লাগবে, ততক্ষণে হয়তো ডিমগুলো হয়ে যাবে। তো ডিমের পিসগুলোর ওপরে অল্প করে চিজ, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়েছি। তো এগুলো ওদিকে হতে থাকুক। আর এদিকে দেখুন, যে 2জন বন্ধু এসেছে তাদের কাণ্ড দেখুন, একেবারে কেক নিয়ে হাজির। বলছে কেক কেটেই নাকি সেলিব্রেট করতে হবে। কংগ্রাচুলেশনস। থ্যাংক ইউ। কংগ্রাচুলেশনস। থ্যাংক ইউ। তো 1 রাউন্ড খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে 1 ঘন্টা সময় পেরিয়েও গিয়েছে। এখন দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি চলছে। যাক বাবা, বর আমার ইনস্ট্যান্ট পার্টি পেয়ে বেশ খুশি হয়েছে। তবে যখন এখানে এসেছিলাম দেখেছিলেন না কি সুন্দর রোদ ছিল, আর এখন দেখুন 1 ঘন্টা পরেই রোদ হাওয়া, আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়ে এসেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। উফ, আহার পারা গেল না। শীত যেন গরমকালেও পিছন ছাড়ছে না। হ্যাঁ, কি সুন্দর রোদ ছিল। আজকে সত্যি দিনটা খুব ভালো। অনেকদিন পরে সামার এসেছে। এই সারা সপ্তাহতেই বলেছে নাকি গরম থাকবে। দারুণ হতো। তো এদিকে তন্দুরি চিকেন, তন্দুরি ডিমের সাথে সাথে ওরা আবার বাটার চিকেন বানিয়ে নিয়ে এসেছে। দেখুন আবার কাণ্ড। আসলে আমাদের টিফিন বক্স মাঝে মাঝে অদল বদল হতে থাকে, তো আমার একটা টিফিন বক্স ওর বাড়িতে রয়ে গিয়েছিল, তো সেটার মধ্যে আবার বাটার চিকেন বানিয়ে নিয়ে এসেছে। তো সেই সব খেয়ে আমাদের পেট প্রচণ্ড ভরে গিয়েছে। এখন রাত প্রায় 9টা মতো বাজে। আর এদিকে দেখুন পিকনিক প্রায় শেষের পথে, আর যত টাইম বাড়ছে পিকনিকের সদস্য আমাদের বেড়েই চলেছে। এই হাঁসগুলোকে ডিম খেতে দিয়েছি, সেগুলো পুরো চেটেপুটে খেয়ে নিচ্ছে। এটা বেশ ভালো, নিজেদের ডিম নিজেরাই খাচ্ছে। না মানে মুরগির ডিম ছিল, হাঁসের নয়, তবু হাঁস মুরগি একে অপরের আত্মীয় স্বজন বলা যেতেই পারে, তাই না? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা না থাকলে, আপনাদের সাপোর্ট না থাকলে এতটা লম্বা জার্নি
এতটা কম সময় বলবো না, অনেকটা সময় লেগেছে, তাও সময় মানে লেগেছে কিন্তু হ্যাঁ, সবার সাপোর্টে এটা সম্ভব হলো যে 1 লাখ আজকে আজকে আমাদের পরিবারের সঙ্গে 1 লক্ষ হয়ে গিয়েছে। আর আর থ্যাংক ইউ তোকেও। আমাকে হ্যাঁ, অবশ্যই। দর্শকদের thank you। হ্যাঁ, না যে আমাকে আপনারা তো সাপোর্ট করছেনই, পেছনে এ না থাকলে আর হতো না। আমাকে চ্যানেল খুলে দেওয়া থেকে সবকিছু, মাঝখানে যখন সাবস্ক্রাইবার হচ্ছিল না, 1 বছর আগে থেকে শুরু হলো। ও আচ্ছা, হ্যাঁ। 2020 তে শুরু করেছি। 2020 তে চ্যানেলটা খোলা হয়েছিল, কিন্তু 2000 আগের বছরেই জাস্ট 10,000 22-এ, হ্যাঁ 22-এ 2022 10,000 এই আমরা এই সময় সময়, হ্যাঁ অগাস্টে হ্যাঁ অগাস্টে এই সময় আমরা 10,000 সেলিব্রেট বারবিকিউ করলাম। করতে গিয়েছিলাম। তারপরে বাড়তে আজকে 1 লক্ষ। মাঝখানে একটু যখন সাবস্ক্রাইবার বাড়িনি তখন মনে হচ্ছিল না যে আর করব না, আর ভিডিও দেব না। হ্যাঁ, তো কিন্তু অনেকটা মানে মোটিভেট করে গেছে মেন্টালি। হ্যাঁ, না ভিডিও দেওয়া উচিত, কাজ করে যাওয়া উচিত, ফলের চিন্তা করা উচিত না, এইসব বলে। তো আবার আপনাদেরকে অনেক অনেক থ্যাংক ইউ। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে খুব পরবর্তী তাড়াতাড়ি ব্লগে। নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। আর আশা করি 2 লক্ষটাও তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। দেখা যাবে, আপনাদের সাপোর্ট থাকলে সেটাও হবে।